নমস্কার বন্ধু, আমরা ঘুরে দেখব গিনিস রেকর্ড করা ওয়ার্ল্ডের লার্জেস্ট ফিল্ম স্টুডিও কমপ্লেক্স রামোজি ফিল্ম সিটি। প্রায় 2000 একর জায়গা নিয়ে নির্মিত রামোজি ফিল্ম সিটি এই বিশাল আকার ব্যাপ্তির জন্যই একে বলা হয় সিটি উইদিন এ সিটি। বাম দিকে কার পার্কিং করলাম এবং তার ঠিক অপোজিটেই রয়েছে টিকিট কাউন্টার। বিভিন্ন দামের পছন্দ মতো টিকিট এখান থেকে কেটে নেওয়া যায়। সেখানে উইথ লাঞ্চ, উইদাউট লাঞ্চ, চাইল্ডের একরকম এবং অ্যাডাল্টদের একরকম টিকিটের প্রাইস রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো টিকিট কাটতে পারেন। আর এখান থেকে টিকিট কাটার পরেই এরা নিজস্ব পাশে করে আরও 7 থেকে 8 কিলোমিটার ভিতরে নিয়ে যাবে, যে জায়গাটির নাম হলো ইউরেকা, এবং রামোজি ফিল্ম সিটির ঘোরা শুরু হয় ইউরেকা থেকেই। ট্যুর টাইম সকাল 9টা থেকে রাত্রি 9টা, তবে বিকেল 5:30টার পর থেকে কোনো টিকিট আর দেওয়া হয় না। আপনারা সবসময় চেষ্টা করবেন সকাল 9টার মধ্যেই এখানে আসার এবং খুব তাড়াতাড়ি ইউরেকাতে পৌঁছানোর। আমরা ইউরেকাতে পৌঁছে গেছি, আর ইউরেকাই হলো এই রামোজি ফিল্ম সিটি ঘোরার স্টার্টিং পয়েন্ট। আর এই যে লাল বাস দেখা যাচ্ছে, এই বাসে করেই আমরা সম্পূর্ণ ফিল্ম সিটিটা ঘুরে দেখব। Good morning everybody. Good morning. Welcome to Ramoji Film City. मेरा नाम T श्रीनिवास, मैं आपका टूर गाइड। This is यूरेका, starting and ending point. अभी हम लोग जा रहा है रामोजी फिल्म सिटी गार्डन्स एंड सेटिंग। ভারতের বিভিন্ন জায়গার গার্ডেনের আদলে তৈরি করা রয়েছে এখানে নানান ধরনের গার্ডেন, যেমন বৃন্দাবন গার্ডেন বা মুঘল গার্ডেন। আমরা সেই সমস্ত গার্ডেন দেখতে দেখতে এগিয়ে চলেছি। এখন যেটা দেখছি এটা হলো ডার্টি পিকচার সিনেমার উলালা সং যেখানে তৈরি হয়েছিল সেই জায়গাটি। এতদিন সিনেমার পর্দায় যে সমস্ত জায়গাগুলোকে দেখে এসেছি, সবসময় মনে হতো কি অপূর্ব, অসাধারণ জায়গা। আদতে সেগুলো রামোজি ফিল্ম সিটিতে তৈরি করা। সত্যি একটা অসাধারণ জায়গা, সব কিছুই নকলভাবে তৈরি করা, কিন্তু কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা আসলে নকল জায়গা। এই ফিল্ম সিটিতে কি নেই? উত্তর থেকে দক্ষিণ ভারত তার গ্রাম্য পরিবেশের আদলে তৈরি করা সম্পূর্ণ একটি গ্রাম। এছাড়াও এয়ারপোর্ট কিংবা রেলওয়ে স্টেশন কিংবা সেন্ট্রাল জেল, অথবা হতে পারে ভারতের বিভিন্ন যে শুটিংগুলো হয়েছিল এবং যে মহাভারত আমরা দেখেছিলাম তার সম্পূর্ণ সেট। তাই চলুন আমরা একে একে দেখে নেই এখানের সেই সমস্ত জায়গা। আমরা এখন প্রবেশ করছি সেন্ট্রাল জেল। বন্ধুরা, এই সেন্ট্রাল জেলেই কিন্তু নানান শুটিং হয়েছে হিন্দি বা অন্যান্য সিনেমার। তেলেগু মিডিয়া টাইকন রামোজি রাওয়ের হাত ধরে 1996 সালে এই ফিল্ম সিটি তৈরি হয়। একদিনের টিকিট কেটে এই ফিল্ম সিটি সারাদিন ঘুরে দেখা যায়, অর্থাৎ সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। কিন্তু যারা এই ফিল্ম সিটির মধ্যে রাত কাটাতে চাইছেন তাদের জন্য হোটেলের বন্দোবস্তও রয়েছে এখানে। আপনারা রামোজি ফিল্ম সিটির নিজস্ব ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে যেমন ডে টিকিট বুকিং করতে পারেন কিংবা হোটেলও বুকিং করতে পারেন। আমরা সেন্ট্রাল জেল দেখে এই মুহূর্তে এগিয়ে চলেছি মহাভারতের সেটের দিকে। সেই অসাধারণ সেট এবং তার অপূর্ব কারুকার্য রয়েছে সেটের মধ্যে, সেটাই আমরা এখন ঘুরে দেখব।
এই মুহূর্তে পৌঁছে গেছি লন্ডনের রাস্তায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একদম ভারত থেকে সরাসরি লন্ডনে চলে এসেছি। বন্ধুরা, এই যে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটাও আসল না। যদিও সামনে থেকে দেখলে বোঝার উপায় নেই এগুলো আসল না নকল। এত সুন্দরভাবে এই সেটগুলো তৈরি করা, এবং এখানেই বিভিন্ন সিনেমার কিন্তু শুটিং হয়। ইউরেকা থেকে লাল বাসে করে আমরা এক সেট থেকে আরেক সেটে ঘুরে বেড়াচ্ছি, এবং অবশেষে একদম যাত্রা শেষে ওই বাসই আমাদের ইউরেকাতে নামিয়ে দেবে। এই ইউরেকাতে কিন্তু রয়েছে নানান ধরনের শো দেখার সুযোগ, যেমন মুভি ম্যাজিক শো, অ্যাকশন থিয়েটার, স্পেস যাত্রা কিংবা ফিল্মি দুনিয়া, যেখানে আমরা দেখতে পাবো সরাসরি কিভাবে একটা সিনেমা তৈরি করা হয় তার কিঞ্চিত দৃশ্য। এই ভিডিওর শেষে আপনারা সেটাও দেখতে পারবেন, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। লন্ডন ঘোরার পরে আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে, আর এয়ারপোর্ট থেকেই আমরা ফ্লাইট ধরে পৌঁছে যাব হায়দ্রাবাদ রেল স্টেশনে। হায়দ্রাবাদ রেল স্টেশনে নেবে আমরা ওখান থেকে পুনরায় পৌঁছে যাব রামোজি ফিল্ম সিটির মধ্যে বিখ্যাত সিনেমা বাহুবলীর সেট দেখতে। বাহুবলীর সেট দেখার পরে আমরা পৌঁছে গেলাম বাটারফ্লাই পার্কে। এখানে রয়েছে নানান প্রজাতির অপূর্ব প্রজাপতিদের সংগ্রহশালা। এই সংগ্রহশালা দেখার পরে আমরা চলে যাব বার্ড মিউজিয়াম দেখতে। দেশ বিদেশের নানান প্রজাতির পাখির সম্ভার রয়েছে এখানে। রামোজি ফিল্ম সিটির পাখি সংগ্রহশালাটি ঠিক কী রকম, দেশ বিদেশের কী রকম পাখি বা এখানে রয়েছে, সেগুলো দেখতে হলে তার সম্পূর্ণ ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল।
বিভিন্ন জায়গা দেখতে দেখতে কখন সকাল থেকে বিকাল হয়ে গেল ঠিক বোঝাই গেল না। আগেই বলেছি, এই রামোজি ফিল্ম সিটি এত বড় এরিয়া নিয়ে তৈরি যা একদিনে দেখে শেষ করা প্রায় অসম্ভব। যদিও যতটা ম্যাক্সিমাম পারা যায় আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা বার্ড মিউজিয়াম দেখে শেষে পৌঁছালাম আমাদের সেই যাত্রাপথের শুরুর জায়গা অর্থাৎ ইউরেকাতে। আর এই ইউরেকাতেই বিভিন্ন ধরনের শোগুলো হয়। এখানের বিশেষ শো ফিল্মি দুনিয়া, অর্থাৎ কি করে একটা সিনেমা তৈরি করা হয় বা তার সাউন্ড তৈরি করা হয়, যেগুলো সরাসরি এখানে দেখা যায়। You rob the bank, you're going with money. Okay, when I say you're going to do this, take your right. I said, no worries, bend the bikes, right. When I'm going to say left, left. And raise the bikes like this. Okay? Like this. Show me once. Take your right. One second. Take your right all together, take your right. Right. Look back once, look back. From right side, okay? And to the camera. And now left, take your left. Don't. Yeah, look at the camera only, look at the camera. Here is a live camera in this box, okay? Come straight and raise the bikes. Yes, look back and together, look back. Now come straight. Look at the camera. Look back. Fantastic. Yes, keep going. Now guys, take your left. All together left. Don't look back, look at the camera and raise the bikes. Fantastic. Only one raise. Without sound, film is nothing. Now, Mr. Jack Foley is a sound technician who has invented sound effects for the films. Now I'm going to play some of the instruments on the stage over here. आप सिर्फ यही बोलना है किस जैसा आवाज आप सुन रहे हैं, ये इंस्ट्रूमेंट्स है. वेरी सिंपल. टेल मी विच साउंड इज दिस. ये कौन सा आवाज है? रेन इफेक्ट. बारिश का, वो भी रेन से. व्हाट अबाउट दिस? Oh, yes, exactly. Now I'm going to play one small demo is in about the sound effects. After watching this demo, you will get the perfect picture about the sound effects. Let's watch. Bike stand. Now I'll tell you, okay? Anti-clockwise. Ladies and gentlemen and boys and girls, this is only process to add the sounds for films. फिल्मों में छोटा मोटा आवाज के लिए इसी तरह से साउंड इफेक्ट्स को ऐड. आज से किसी फिल्म में बाइक रेसिंग का आवाज सुनाई दिए तो बस समझ लीजिए वो चटनी बनाने का मिक्सी बोलते.